তো এই জিনিসটা কি তোমরা কেউ জেনে থাকলে আমাকে কমেন্ট করে জানাও। তো দেখো জিনিসটা সারাক্ষণ কেমন সুন্দর লাগছে, বৃষ্টির একটা পরিবেশের আলাদা রকম রূপ থাকে। এইটা হচ্ছে এরকম সেই রকমই একটা রূপ বলতে পারো যে। তো হঠাৎই আমার এটা চোখে পড়লো, তাই ভিডিও করছি। তো তোমরা জিনিসটা জানলে আমাকে